আসসালামু আলাইকুম। আমি আজকে 3x3 রুবিক্স কিউব লেয়ার বাই লেয়ার মেথডে সলভ করে দেখাবো। লেয়ার বাই লেয়ার মেথডের সূত্র অনেক কম হলে মোটামুটি কম সময়ের মধ্যেই আমরা সলভ করতে পারি। সো ফার্স্টে দেখে নেওয়া যাক আমার সলভ করতে ঠিক কত সময় লাগে। তো আমরা দেখে নিলাম প্রায় 36 সেকেন্ডের মধ্যেই কিউবটা সলভ হয়ে গেছে। তো আমি আমার পরের ভিডিওগুলোতে লেয়ার বাই লেয়ার মেথডে কীভাবে আমরা কিউব সলভ করতে পারি সেটা আপলোড করার চেষ্টা করব। সো আমাদের সঙ্গে কানেক্টেড থাকার জন্য সাবস্ক্রাইব করুন আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।